তো বন্ধুরা আমরা এখন ফাঁস তুলছি। ফাঁস ফেলা হয়েছে সন্ধ্যাবেলায়, ফাঁস ফেলা হয়েছে। তো সেই ফাঁস তোলা হচ্ছে। দেখা যাক মাছ উঠেছে কিনা। ভিডিওর সঙ্গে থাকুন। কাইব এখানে তুলছে, সোয়েব লাইট মারছে। দেখা যাক কি হয়। বন্ধুরা একটা মাছ পড়ে গেছে, তেলাপিয়া। একটা সাপ না, একটাই তেলাপিয়া। দেখি দেখি, ও তেলাপিয়া না, সাইফোন। দেখি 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 বেছে রাখবে আমাকে, জালিতে ভরে রাখবো। আচ্ছা,